৩,৫৯০ টাকা। ভাই একটু ক্লোজ করেন, হ্যাঁ, ৩,৫৯০ টাকা, 10 বছর ওয়ারেন্টি আছে। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেট, টেলিভিশন, মাইক্রোওয়েভ ওভেন, ওয়াশিং মেশিন। আমি রুবেল আহমেদ খান। আমি এখন আছি আবদুল্লাপুর ওয়ালটন শোরুমে। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 51 নম্বর হাউস, 13 নম্বর রোড। তো আপনারা আমাদের শোরুমে আসলে আমাকে পেয়ে যাবেন। শোরুমে আমি আছি। আপনারা আসলে পেয়ে যাবেন। এখানে আমাদের শোরুমে টিভি, এলইডি টেলিভিশন, মাইক্রোওয়েভ ওভেন, ওয়াশিং মেশিন, যা প্রয়োজনীয় দরকারি, যে ডিপ ফ্রিজ পাবেন আমাদের এখানে, ভার্টিক্যাল ফ্রিজ পাবেন। আর এখন গরমের সিজন, আপনারা আমাদের সিলিং ফ্যান পাবেন। হ্যাঁ, 10 বছর আমাদের সিলিং ফ্যানগুলিতে সাধারণত 10 বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আমাদের সিলিং ফ্যানের 10 বছরের ওয়ারেন্টি আছে। প্রাইসগুলি যদি আমি একটু সিলিং ফ্যানের বলে দিই, ৩,৫৯০ টাকা, 590 টাকা, 10 বছর ওয়ারেন্টি আছে। এটা পাবেন ৩,৯৩০, এটা পাবেন ৩,৭৩০, এটা ৩,৭৩০, এটা পাবেন ৩,৬৩০, এটা ৬,২৩০ টাকায় পাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের 43 ইঞ্চি এলইডি টেলিভিশন। এটা হচ্ছে 43 ইঞ্চি। এটার মডেল হচ্ছে W43D210G। হ্যাঁ, এইটা 43,৫০০ টাকা হচ্ছে এমআরপি। তো এইখান থেকে নিলে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে 4K ভিডিও সাপোর্টেড, একেবারে নিট ইন ক্লিন। হ্যাঁ, নিট ইন ক্লিন একটা টিভি। এই যে দেখতে জাস্ট এরকম। আর এটার 43,৫০০ টাকার উপরে ডিসকাউন্ট পাবেন। এটা প্যানেল গ্যারান্টি আছে 5 বছর, স্পেয়ার পার্টস 5 বছর, আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর। এটা বর্তমানে ওয়ালটনের খুবই ভালো, এবং কাস্টমার রিভিউ এটার খুবই ভালো। এই টিভিটা সব থেকে বেশি বিক্রি হচ্ছে এখন বর্তমানে। তো আপনারা এটা দেখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটা টিভি। 43 ইঞ্চির মধ্যে 5 বছর প্যানেল গ্যারান্টি, যেটা হচ্ছে অন্যান্য কোম্পানির থেকে অনেক এগিয়ে রাখবে এটাকে। প্রাইসটাও রিজনেবলের মধ্যে, একদম নিট ইন ক্লিন, ক্রিস্টিন ক্লিন, একেবারে আহ, স্পষ্ট ছবি আসবে, ডলবি সাউন্ড সিস্টেম। হ্যাঁ, তো আপনারা আহ, নিতে পারেন। হ্যাঁ, আপনারা নিলে পরে এখান থেকে ফোন দিবেন, আমি কথা বলে ফোনের মাধ্যমে নিতে পারবেন। ওকে, আপনাদেরকে ইনভাইট করলাম, আপনারা শোরুমে আসবেন, দেখবেন, পছন্দ হলে বলবেন, যথাসম্ভব ডিসকাউন্ট করার চেষ্টা করব।